নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর এই বর্ষার ওয়েদারে আপাতত আজকের দিনটা বেশ দেখলাম ওয়েদারটা ভালো। অনেক অনেক শুভেচ্ছা এই ভালো ওয়েদারের জন্য আপনাদের সকলকে। যাই হোক, যে বিষয়ে আজকের ভিডিও আমি দেখাচ্ছি, আমাদের বাড়ির পাশেই ছাগল খামারের পাশে যে খালের ঘাসটা দেখাচ্ছি, যে এতটা পরিমাণে আমাদের এখানে ঘাস হয় এই পাড়গুলো বা খালের উপরে। বিশেষ করে এটা হয় শান্তির শাক, আর যার জন্য আমার ছাগল পালনের একটু সুবিধা হয় এই ঘাসগুলো থেকেই। আর এই ঘাসগুলো এতটা সুন্দর পরিমাণে খাই শান্তি শাক, খুবই বলবো কি মানে পেটটা পুরো তাদের ভর্তি হয়ে যায় আমি যদি এই ঘাসে তাদের বেঁধে দিই বা ছেড়ে ছেড়ে তাড়িয়ে খাওয়াই। তবে যাই হোক, সবথেকে বড় জিনিস, অনেকের প্রশ্ন হতে পারে, অনেক এডুকেটেড ছেলে আছেন বা মেয়ে আছেন যারা গট ফার্মিংয়ে এসেছেন কিছু না কিছু লাভের আশায়, কিন্তু হঠাৎ আমি আমার দিক থেকে বলতে পারি আমার এমন কি মনে হলো হঠাৎ আমি ছাগল পালনের দিকে এগোলাম। কারণটা কি, আমি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপরেও ছাগল পালনের প্রতি ইন্টারেস্ট বা আবারও বিভিন্ন ফার্মারের সাথেও যুক্ত, এবং আমি বিভিন্ন ছাগল খামারের বিভিন্ন ট্রেনিংও করেছি। ইভেন আমি বিভিন্ন জায়গায় সেমিনারেও যাই, সেই ভিডিওগুলো যদিও আমি পোস্ট করি না আপনাদের, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমি কেন আসতে গেলাম। আমি তো অন্য ব্যবসাতেও যেতে পারতাম, কিন্তু আমি অন্য ব্যবসাও করতে চাই বা করছিও, সবে শুরু করছি, কিন্তু ছাগল ফার্মটা কেন করছি তার প্রশ্ন থাকে। অনেকে দেখবেন লজ্জা লাগে, যেটা আমি ফার্স্ট টাইম আগত ভিডিওতেও বলেছিলাম যে ছাগল খামার নিয়ে নানান কথা আমি শুনেছি, লোকে হাসতো। অ্যাকচুয়ালি এটা বাস্তব কথা। আপনি যখন বেশি শিক্ষিত ছেলেমেয়ে যদি হঠাৎ করে ছাগল পালানো যায় না, স্বাভাবিক দেখবেন অনেকেই মজা নেয়, হাসে। এটা কতটা নিজেদের কাছেও খারাপ লাগে সেটা একমাত্র যে করে, যে মানে ফার্মিংটা শুরু করে, একমাত্র সেই কিন্তু প্রপারলি বুঝতে পারে যে তাকেও কত রকম সামাজিক পরিস্থিতির সম্মুখীন হতে হয়, যেটা তাদের মানবিকতায়ও আঘাত করতে পারে। যাই হোক, কোনো কাজই ছোট নয়, মেনলি আমরা ইনকামের জন্যই আসি। আর আমার ছাগল খামারের আসার একটাই কারণ ছিল, আমার বাড়ির পাশে এক কাকি ছিলেন যিনি ছাগল পালন করতেন, 5-6টা ছাগল ছিল। যেহেতু তিনি নিরক্ষর অর্থাৎ পড়াশোনা জানতেন না, তিনি যখন ছাগল বিক্রি করতেন ঠিক তখনই মানে যখন ব্যাপারীদেরকে ডেকে আনতেন, দাম দর করতেন, করে নেওয়া হয়ে যেত। টাকাটা যখন ব্যাপারীরা সেই কাকিমার হাতে দিতেন, তখন কাকিমা আমাকে ডাকতো যে কচি এসে টাকাটা গুনে দিয়ে যা। আমি যথারীতি যেতাম, বা যেহেতু পাশেই টাকা গুনে দিতাম। একটা খাসি বেচে আমি দেখলাম ফার্স্টে 6,000 টাকা নিল। খাসিটা যদিও লম্বা চওড়া, বেশ হেলদি চেহারা, 6,000। আমি তো দেখে অবাক। এবং এমনও দেখেছি বকরি ছাগল 4,000, 4,500, 5,000 টাকাও বেচতে, ব্ল্যাক বেঙ্গলি ক্রস জাত যদিও। এমন সবসময় যখন বিশেষ করে খোড়োর টাইমটা, ব্যাপারীরা আমাদের এই সুন্দরবন লাগোয়া দিকটা বিশেষ করে আসে শীতকালে, মানে খোড়োর টাইমটা এসে ছাগলগুলো কেনে। ছাগলগুলো কিনতে তারা ভালো প্রফিটও পায়, আর সেই প্রফিট মার্জিনটাও যারা খামারি তাদের 1% পেয়ে যায়, যেহেতু তারা বিক্রি করে, সেই জন্য তারা পায়। কিন্তু মেনলি আমি যখন ওই টাকাগুলো গুনতাম, আমার তখনই হঠাৎ মনে হলো যে একটা ছাগল থেকে যদি কাকিমা এত টাকা পায়, তাহলে আরও 5টা-7টা ছাগল হলে কত টাকা পেতে পারে। এটা কিন্তু আমার মনে সবসময় জন্মাত। এবং কাকিমাটা যখনই ছাগল বিক্রি করতেন তখনই আমাকে ডাকতেন। আমার কিন্তু ফার্স্ট এইভাবেই ছাগল পালন শুরু, মানে সূত্রপাতের মনে ইচ্ছা জাগে। আর আমি কিন্তু প্রপার ট্রেনিং না নিয়েই ফার্স্টে ছাগল পালনে লেবে পড়ি। এটা আমার একটা ভুল, এটা আমি আপনাদেরকেও সাজেস্ট করবো, আপনারা চেষ্টা করুন ট্রেনিংটা অন্তত যতটা পারেন, ছোটো হলে 1 মাস, 1.5 মাস, 2 মাসের একটা গাইডলাইন বা একটা বই বা গুগল সার্চ করে বা ইউটিউব দেখে যতটা পারবেন শিখে তারপর ছাগল খামারে লাভা উচিত, যদি কেউ লাভতে চান। এতে লসের সম্মুখীনটা একদমই কম, যতক্ষণ না সেই ছাগল মারা যাচ্ছে, যতক্ষণ না ছাগলটা মারা যাচ্ছে বা কোনো রোগ ধরছে। আপনার যদি প্রপার খাবার অর্থাৎ ঘাসটা পর্যাপ্ত পরিমাণে থাকে, তবে কিন্তু আপনি ছাগল পালনটা অনায়াসে করতেই পারেন। খেয়াল রাখবেন, এতে কিন্তু প্রফিট যথেষ্ট পরিমাণে আছে। একটু সময় অবশ্যই আপনাকে ছাগল খামারে দিতে হবে। আমি কিন্তু ফার্স্টে যেহেতু কাকিমার দেখেই আমার প্রথম এই ছাগল খামারের সূত্রপাত, আমি প্রায় 1টা বছর কাকিমা শুধু টাকা গুনেই দিয়েছি। পরের বছরেই আমি তখন একটা ছাগল ফার্স্ট কিনি, এবং সেই ছাগলটাকে এতটাই ভালোবাসতাম, মানে আমি যেখানে যেতাম 14 ঘন্টা শুধু তাকেই লক্ষ্য নজরে রাখতাম। মানে বাড়ি যতক্ষণ থাকতাম নিয়ে মাঠে চলে যেতাম, এমন পোষ মেনে গেছিলো ছাগলটা। একটা কুকুর বিড়ালকে যেমন মানুষ পোষ মানায় ঠিক ততটাই, মানে যদি কত দূর চলে যায় আমি যদি তার নাম ধরে ডাকতাম ছাগলটা ছুটে চলে আসতো, এতটাই পোষ মানিয়ে ফেলেছিলাম একটা ছাগলকে। ধীরে ধীরে সূত্রপাত হয় অনেক, 25-30টাও পুষি, পালন করি।
ধীরে ধীরে হঠাৎ আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, আমি বলেছিলাম অনেক ভিডিওতে, আমার হঠাৎ করে বাবা মারা যায়, সেই সময় আমি অনেক ছাগল বিক্রি করি, টাকার দরকার ছিল। ধীরে ধীরে এখন যদিও অনেক কম ছাগল আছে, 7-8টা, তবুও কিন্তু আমি ফার্মিং ব্যবসাটা বন্ধ করিনি, কারণ এর থেকে আমার একটা বছরে একটা ভালো টাকা আসে। আপনারা বিভিন্ন ভিডিও তো দেখে থাকবেন ইউটিউবে, আমরা মেনলি ইনকামের জন্যই কিন্তু বিভিন্ন ফার্মিংয়ের সঙ্গে অ্যাড হই, তাই না? আমরা কিন্তু এটা সাইড ইনকাম হিসাবেও বেছে নিতে পারি, যেটা অনেক সময় আপনার অনেক হেল্প করবে। আমার এইভাবেই কিন্তু প্রথম ছাগল খামারে আসা বা ছাগল পালনের প্রতি ইন্টারেস্ট জন্মায়। আমি সাজেস্ট করবো, যদি মনে হয়, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে আছেন, যদি সম্ভব হয়, ঘাসটা যদি আপনাদের প্রচুর থেকে থাকে, তাহলে 2, 1, 3, 5টা পুষতে পারেন। এটা কিন্তু এক্সট্রা একটা ইনকাম। এছাড়াও যদি মনে হয় আপনি এক্সট্রা ব্যবসাও করতে পারেন, অন্য ব্যবসাও করতে পারেন, এটার সাথে সাথে আমি বলবো না আপনাকে এটাই করতে হবে, কোনো প্রয়োজন নেই। ইন্টারেস্ট না থাকলে করবেন না, কিন্তু আপনি অন্য ব্যবসা করতে হবে, বেকার থাকবেন না। বিশেষ করে এখনকার সময়ে বেকার থাকা অনেকটা কষ্টদায়ক, এবং এমন একটা ধীরে ধীরে এমন একটা বয়সে চলে যাবে যখন আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন না। ওই জন্য এখন থেকেই, মানে অর্থাৎ আজ থেকেই শুরু করুন কোনো একটা বিজনেস আইডিয়া, যেটাকে প্রপার অ্যানালাইসিস করে আপনি স্ট্যান্ড হতে পারবেন। এগিয়ে যান, সাফল্য অবশ্যই সবার থাকবে বাড়ির আপনাদের। যাই হোক, ভিডিওটা বেশি বাড়ালাম না, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।